আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দুর্গোৎসব এই কবিতাটি আবৃত্তি করছি। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম সর্বমঙ্গলমঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতিবৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি জিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীকে প্রকাশ করো। এসো মা নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নব স্বপ্নদর্শিনী, এসো মা গৃহে এসো, 6 কোটি সন্তানে একত্রে এক কালে 10 কোটি কর জোর করিয়া তোমার পাদ পদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে ডাকিব। সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথন কারিণী, শত্রুবদে দশভুজে দশ প্রহরণধারিণী, অনন্তশ্রী অনন্ত কালস্থায়িনী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী। তোমায় কি বলিয়া ডাকিব মা, এই 6 কোটি মুণ্ড ওই পাদ প্রান্তে লুণ্ঠিত করিব, এই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব, এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই 10 কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা গৃহে এসো, যাহার 6 কোটি সন্তান তাহার ভাবনা কি? দেখিতে দেখিতে আর দেখিতে পাইলাম না, সেই অনন্তকাল সমুদ্রে সেই প্রতিমা ডুবিল, অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লল বিশ্ব সংসার পুরিল। তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, ওঠো মা হিরণময়ী বঙ্গভূমি, ওঠো মা এবার সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখ রাখিব। ওঠো মা দেবী দেবানুগৃহীতে এবার আপনা ভুলিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব, অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। ওঠো মা একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে আমার চক্ষু গেল, ওঠো মা ওঠো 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 মা বঙ্গজননী, ওঠো।